Assalamu alaikum. Hi, dear learners. Welcome back to my online academy. Now, I'm going to tell about the different sounds in the different places of letter O. Let's get started. Dear learners, O বর্ণটি অ সাউন্ড হবে। অ বর্ণের পরে জি, আ এবং টি আসলে ও বর্ণের সাউন্ড অ হবে। এক্সাম্পল: dog, fork, for, log, fought, not, and locked. ও বর্ণটি আ সাউন্ড হবে। ও বর্ণের পরে বি, ডি, এম, এন, ফি, টি, এইচ, ইউ এবং এক্স আসলে ও বর্ণের সাউন্ড আ হবে। এক্সাম্পল: কাপ, গাট, মানডে, সান, নান, কাপ, আওয়া, আউট, মাদার, ব্রাদার অ্যান্ড বাক্স। ও বর্ণটি উ সাউন্ড হবে। ও বর্ণের পরে ও আসলে ও বর্ণের সাউন্ড উ হবে। এক্সাম্পল: বুক অ্যান্ড কুক। ও বর্ণটি ও সাউন্ড হবে। ও বর্ণ শব্দের শুরুতে এবং শেষে অথবা একটি সিলেবলে একটি কনসোনেন্ট প্লাস ও বর্ণ আসলে ও বর্ণের সাউন্ড ও হবে। এক্সাম্পল: ওশান, ওভা, ওফেন, গো, নো, সো, logo, and co. Dear learners, like, comment, and subscribe please. Bye bye. Assalamu alaikum.